ডক্টর ওয়াই এ হেলথ নলেজ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটি বহু প্রচলিত মেডিসিন যার নাম হচ্ছে ব্যানাড্রিল কফ সিরাপ। তাহলে এই ব্যানাড্রিল কফ সিরাপের যেসব বিষয়গুলি নিয়ে আজকে আমরা জানব তা হচ্ছে এই ব্যানাড্রিল কফ সিরাপ কোন কোন রোগের উপর বিশেষভাবে কাজ করে থাকে এবং কোন কোন লক্ষণগুলি দেখলে এই ব্যানাড্রিল কফ সিরাপ ব্যবহার করা হয়ে থাকে তা নিয়ে আজকের এই বিস্তারিত আলোচনা। প্রথমেই যে রোগটি সম্বন্ধে জানব তা হচ্ছে ক্রনিক ব্রঙ্কাইটিস। অনেক রোগীর দেখা যাচ্ছে যে দেখা যায় বহুত দিন অর্থাৎ বেশ কিছুদিন ধরে কাশি কমছে না, অত্যাধিক হারে কাশি হতেই থাকে। তখন তাকে আমরা ক্রনিক ব্রঙ্কাইটিস বা পুরনো ব্রঙ্কাইটিস বা কাশি বলে থাকি। তাহলে এই ক্রনিক ব্রঙ্কাইটিস এর লক্ষণগুলি দেখে নেওয়া যায়। বুকে ঘড়ঘড় করে আওয়াজ হওয়া, অর্থাৎ যখন আমরা শ্বাস প্রশ্বাস নিই তখন আমাদের বুকে এক ধরনের সাঁই সাঁই ও ঘড়ঘড় টাইপের আওয়াজ সৃষ্টি হয়ে থাকে। অনেক সময় শ্বাস নিতে ও ছাড়তে কষ্ট হয়ে থাকে, অর্থাৎ তার সাথে বুকে ব্যথাও হতে পারে। তার সাথে গলা খুসখুস করে এবং তার সাথে সাথে প্রচণ্ড হারে কাশি বেড়ে যেতে পারে বা বেড়ে থাকে। অনেক সময় হাঁপানির মতো সমস্যার সৃষ্টি হয়ে থাকে। অনেক সময় কাশতে কাশতে চোখ মুখ নীল আকার হয়ে থাকে। তাহলে এই ক্রনিক ব্রঙ্কাইটিসের সমস্যা হলেও এই ব্যানাড্রিল সিরাপ ব্যবহার করা হয়ে থাকে। এবার পরবর্তী যে রোগটি নিয়ে কথা বলবো বা জানবো তার নাম হচ্ছে নিউমোনিয়া। অনেক সময় বেশ কিছুদিন ধরে জীবাণু দূষণের দ্বারা আক্রান্ত হয়ে যখন ফুসফুসে ঠান্ডা জমে গিয়ে বা কফ জমে গিয়ে প্রচণ্ড হারে সমস্যার সৃষ্টি হয়, যেমন কাশতে গিয়ে কাশের পরিমাণ কম ওঠা এবং গলা মনে হচ্ছে জ্বালা করার মতো অর্থাৎ কষ্টকরভাবে কাশি হওয়া, এই সমস্যা দেখা দিয়ে থাকে। তার সাথে বুকে ব্যথা হতে পারে, শ্বাস প্রশ্বাসের হার বেড়ে যেতে পারে। তখন এই সব সমস্যাগুলো থেকে নিবারণের জন্যও এই ব্যানাড্রিল সিরাপ ব্যবহার করা হয়ে থাকে। হাঁপানি, পরবর্তী রোগটি হচ্ছে হাঁপানি বা অ্যাজথামা। তাহলে এই হাঁপানি রোগের ওষুধ হিসাবেও অর্থাৎ কাশির ওষুধ হিসাবেও এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে। হঠাৎ করে অনেকের শ্বাসকষ্ট শুরু হয়ে থাকে এবং তার সাথে সাথে কাশি হতে থাকে। কাশির সাথে সাথে বুকে সাঁই সাঁই ও ঘড়ঘড় করে সমস্যার সৃষ্টি হয়ে থাকে। এক কথায় বলা যেতে পারে যে ক্রনিক ব্রঙ্কাইটিসে যেসব লক্ষণগুলি আমরা শুনলাম বা দেখলাম সেই সব ধরনের সমস্যাগুলি এই অ্যাজথামা অর্থাৎ হাঁপানি রোগীর ক্ষেত্রেও ঠিক একই প্রকারের হয়ে থাকে। তখন সেই রোগীকে এই মেডিসিন অর্থাৎ ব্যানাড্রিল সিরাপ ব্যবহার করা হয়ে থাকে। এবার পরবর্তী রোগটি হচ্ছে সর্দি কাশি। অনেক সময় হঠাৎ করে জীবাণু দূষণের মাধ্যমে বা বৃষ্টিতে ভেজার ফলে এই ধরনের সর্দি কাশি রোগের সৃষ্টি হয়ে থাকে। অনেক সময় লক্ষ্য করা যায় যে বৃষ্টিতে ভেজার পরে কাশির সৃষ্টি হয়েছে, অর্থাৎ বৃষ্টিতে ভেজার 1-2 দিন পর থেকেই সর্দির সাথে সাথে কাশির সৃষ্টি হয়ে থাকে। তখনও এই মেডিসিন অর্থাৎ ব্যানাড্রিল সিরাপ কাশির জন্য ব্যবহার করা হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক এই মেডিসিনের ডোজগুলি কী। অর্থাৎ একজন প্রাপ্তবয়স্ক লোকের এই মেডিসিন 10 ml করে দিনে 3 বার খাবার পরে দেওয়া হয়ে থাকে। অবশ্যই এই ওষুধ ব্যবহারের পূর্বে
একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করিবেন। পরবর্তী ভিডিওগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। ধন্যবাদ।